সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি অরনখ। আজ 5 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি জাহিদ ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরনখ গ্রাম এবং অরনখ হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। এটি একটা বিক্রয় কেন্দ্র। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছি। তো এবারে এসে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি বকনা কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কি দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো অনলাইনের মাঝে পরিচিত একজন মুখ, তারপরে নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন শুরুতে। পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনখ গ্রাম। আচ্ছা, এখান থেকে তো বকনা বাচ্চা বিক্রি করে থাকেন। বকনা বাচ্চা বিক্রি করে থাকি। এবারের পর্বে কি কি জাতের বকনা আছে আপনার এখানে? ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে। হলিস্টিয়ান, ফ্রিজিয়ান। জি। আচ্ছা, তো চলেন আমরা কথা বলবো না, গরুগুলোর আগে দর্শকদের দেখাই, তারপরে এক এক করে জানান আমার দর্শকদের। দেখো। শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের বাচ্চা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একটাই ধরে না। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি, খুব ভালো পার্সেন্ট বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? 11 প্লাস চলতেছে বয়স। 11 প্লাস বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? সুস্থ, খাওয়া দাওয়া সবকিছু ভালো। 10টা বাচ্চা দেখা সুন্দর করে পালন টালন সব দিদি ভালো বাচ্চাটা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একটা 11 মাসের হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। তাতে এগুলো আর কত মাস লালন পালন করতে হবে? লালন পালন করে আসবে তো 3 মাসের মতো লালন পালন করলে এটা হিটে চলে আসবে। জি, এবং আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটা? আছে 72,000 টাকা। 72,000 টাকা এটার দাম চাচ্ছেন। ভালো পার্সেন্টের বাচ্চা, অনেক সুন্দর। দর্শকের দেখাও ফ্রিজিয়াম গরু যা যা হলিস্টার তাই ভিতরে আছে। আচ্ছা, 72,000 টাকা দাম চাচ্ছেন। এর মাঝে কথা বলার সুযোগ আছে তো নাকি? অল্প কিছু, বেশি সামান্য কিছু করা যাবে। দর্শক, এর মাঝে কিন্তু আপনারা চাইলে কথা বলে নিতে পারবেন। দুইটা বাচ্চা খুবই ভালো, একই বয়সেরই জোড়ার বাচ্চা, খুব ভালো। দর্শক লিতালে দুইটা একসাথে নিবে, সমস্যা থাকতে পারেন। আচ্ছা, তাহলে সেলের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? হলিস্টার ফ্রিজিয়াম বাচ্চা। দর্শকের দেখাও সুন্দর করে, মুখ টুক একবার গোলাপি, সব দিদি ভালো বাচ্চা, পার্সেন্ট দুটো একই বয়সেরই বাচ্চা। জি। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টার ফ্রিজিয়াম। এই বাচ্চাটার কেমন বয়স চলছে এখন? এটার বয়স চলতে 11 প্লাস চলছে। জি, 11 মাস প্লাস বয়স চলছে। আচ্ছা, সব দিদি ভালো। এটাও দেখতে পাচ্ছি দর্শক, খুবই সুন্দর, খড় খাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা কত মাস লাগতে পারে হিটে আসতে? মাস 3 তার একটু লালন পালন পর হিটে আসবে বাচ্চা। একই বয়সের বাচ্চা দুইটা? একই ক্যাটাগরির বাচ্চা। বাচ্চা বয়স বুঝছেন? আচ্ছা আচ্ছা, মুখটা দেখা দর্শক সুন্দর করে। এই বাচ্চাটা দ্বিতীয় নম্বর বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম রাখছেন? এটাও দাম চাচ্ছি 72,000 টাকা। দুইটা যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ, দর দাম করে কম বেশি দেওয়া যাবে, সমস্যা নেই। দর্শক নিবে। দুইটা বাচ্চা একই জোড়া মিলছে, খুবই সুন্দর। কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে জোড়া ধরেই নিতে পারবে। দর্শক দেখা বাচ্চাদের ঘুরে দেখা সব দিতে ভালো। আচ্ছা, এই জোড়া নিতে চাইলে আপনি কিছুটা অনার করেই দিতে পারবেন। সমস্যা, দর দাম কিনে নিবে। বাচ্চাদের খুবই ভালো, একই বাইরে গেলে লালন পালন সুবিধা, একই জায়গা থেকে কিনা আমার দুইটা করো। ওই জন্য বলছি কোন দর্শক নিলে লালন পালন সুবিধা ভালো হবে। খাই ভালো, সব দিক দিয়ে মুখে মুখ ঘুরে। আচ্ছা, ঠিক আছে কাকা। তারপরে এই পাশে সেলের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। এটা খুব ভালো পার্সেন্ট, খুব ভালো পার্সেন্ট। হ্যাঁ, দেখা দর্শকের অনেক সুন্দর বাচ্চাটা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আমরা এত পাতলা, সব দিতে ভালো, আমরা অনেক সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটাও 10.5 মাস প্লাস চলতে পারে। 10 থেকে 10.5 মাসের মতো বয়স চলছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে। সম্পূর্ণ সুস্থ। দেখা দর্শকের খাওয়া দাওয়া সবকিছু ভালো। তলা সুন্দর করে দেখা দর্শকের। আচ্ছা, তলাটা আমরা দেখতে পাচ্ছি দর্শক। সুন্দর তলা দেখা দর্শকের, খুবই আমরা পাতলা। আচ্ছা, দিদি ভালো আছে। দেখো 3 নম্বর বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটা? 56,000 টাকা। 56,000 টাকা এটার দাম রাখছেন। সুন্দর আমরা পাতলা দর্শক দেখো, খুব ভালো পাচ্ছেন। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু 56,000 টাকা যাচ্ছে। দর্শক এই তিনটা একবার নিয়ে দিয়ে দেবো, সমস্যা নাই। 3টা লটে নিতে চাইলেও দিতে পারবেন। সমস্যা যে 5টা নিলে 5টা দেবো, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, সব দিদি ভালো, সুন্দর করে দেখো। খাওয়া দাওয়া ললি টলি একবারে চিকন, লাভি কুম্বল কিছু নাই, সব দিদি বাচ্চারা ভালো। আচ্ছা, ঠিক আছে কাকা। তো এটা আপনার কত দাম বললেন? এটা 56,000। 56,000 টাকা। আচ্ছা, এর মাঝেও কিছুটা অনার করার সুযোগ আছে।
সিলের 4 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি। ফ্রিজিয়ান বাচ্চা খুব ভালো পারছেন, অনেক লম্বা বাচ্চাটা দেখো দর্শকের। আচ্ছা, হাত পা তো অনেক লম্বা লম্বা বাচ্চাটা। এই দুটো একটু রাইলাই দিয়ে দেব, সমস্যা নাই। এই দুটো বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলে এখন? বয়স 9.5 মাস, 9 মাস চলছে, 10 মাস। 9 থেকে 9.5 মাসের মতো বয়স চলছে। অনেক লম্বা বাচ্চাটা দর্শক দেখো, সব দিদি ভালো। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? এটা দাম চাচ্ছে, এটা 45,000 টাকা। 45,000 টাকা দাম চাচ্ছেন? 45,000 টাকা দাম চাচ্ছি। ওইটা হলাম 55, দুইটা 1 লাখ টাকা দাম। হ্যাঁ, নিলে অল্প কিছু দরদাম করে দেওয়া যাবে, সমস্যা নাই। দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ আছে, কেউ সিঙ্গেল রেট দিলে সমস্যা নাই। বাচ্চাটা অনেক লম্বা, অনেক বড় মাপের গাভী হবে। দর্শকের দেখাও, সব দিদি পানি আলাম, কান্টার ছোট ছোট সব দিদি ভালো। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 45,000 টাকা এই বাচ্চাটার দাম চাচ্ছে। আপনারা চাইলে কিন্তু দরদাম করে নিতে পারবেন। দরদাম করে দেওয়া সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে কাকা। তারপরে এই পাশে সেল 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, খুবই এই বাচ্চাটা অনেক ভালো। এটা কোরিয়ান আর ফিজিয়ান সব, এটা কোরিয়ান যাচ্ছে আর ফিজিয়ান এটা। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বলে যেটা। ফিজিয়ান বলে, দেখো খান এলা বাচ্চাটাকে মুখটা করে দেন, খুব খায় বাচ্চাটা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন চলছে? বয়স 7.5 মাস, 8 মাস চলছে প্লাস। 7.5 থেকে 8 মাসের মতো বয়স চলছে। বাচ্চা অনেক ভালো। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? সুস্থ বাচ্চা, অনেক লম্বা। এই গরুগুলো এমনি রেড ফিজিয়ান লম্বা হয় বাচ্চাগুলো, অনেক ধরনের লম্বা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটা কেমন দাম রাখছেন? 42,000 টাকা। 42,000 টাকা আপনি দাম চাচ্ছেন? 42,000 টাকা। আচ্ছা, এর মাঝে কি দরদামের সুযোগ আছে? দরদাম বেশি নাই, এটা অল্প কিছু। তাহলে তো মেলা খাইতাম, যদি পাওয়া ছোট বাচ্চা দেখছে তাহলে লাভ নাই, আর অল্প কিছু নিতে। আচ্ছা, এর মাঝে কিছুটা অনার করে দিবেন আপনি? 5 টাকা কম করা যাবে, তার বেশি কিছু কম করা যাবে না। আচ্ছা কাকা, তো আপনার এই আর যদি কেউ 5টা 1,000 নেয়, 5টা 1,000 দিয়ে দেব। 5টা গরু সব দিদি ভালো। এই 5টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কোনো সুযোগ সুবিধা দিবেন কি? সুবিধা, কেউ 5টা 1,000 নিলে যেখানে যাক বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি দিব। কেউ যদি 5টা লাই, আর 1টা 2টা নিলে গাড়ি ভাড়া হবে না ফ্রি। আচ্ছা আচ্ছা, 5টা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা আপনি নিজে থেকেই দিয়ে দিবেন? ঠিক আছে, যেখানে যাক আমার নিজ দেখতে পাঠিয়ে দেবো না, এখন গাড়ি ভাড়া লাগবে না। গরুর দাম, গরুর টাকা দিয়ে দিবে, আমার বাইকটা আমি পাঠিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা, তো আমার দর্শক ভাইরা যদি এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায়, কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগ করে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করি, যদি আসি সরজমিন দেখিলে আরো ভালো। খাওয়া দাওয়া দেখি শুনি সুস্থ দেখি নেবে। আর প্রতিটা বাচ্চাই সুস্থ, সবসময় সুস্থ বাচ্চা ভালো। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। ফোন নাম্বার 01888 76 29 55। এই নাম্বার যোগাযোগ করলে পাবে? এই নাম্বার যোগাযোগ করলে পাবে। এর আগেও প্রোগ্রাম ছিলাম, সব বেচা হয়ে গেছে, এখন নতুন কালেকশনে গরু। আচ্ছা আচ্ছা, আর যদি ভালো লাগে নিবে, সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।